শুধুমাত্র এই যন্ত্রটি তাদেরই জন্য যারা কানে কম শুনে। হতে পারে সেটা বৃদ্ধ বয়স থেকে কিংবা জন্ম থেকেই অনেকের কানে শোনার প্রবণতা কম থাকে, তাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই অসাধারণ একটি রিওনেট কানে শোনার যন্ত্র। যে কোনো ধরনের ছোটখাটো শব্দও শুনতে পারবেন এই কানে শোনার যন্ত্রটির মাধ্যমে খুবই ক্লিয়ার ভাবে। এই যন্ত্রটি কানে বাঁধিয়ে রেখেই আপনারা মেনটেন করতে পারবেন সাউন্ড ভলিউম আপ ডাউন এবং মেনটেন করতে পারবেন মিডিয়াম এবং হাই রেঞ্জের সাউন্ড। বাজারের অন্য কানে শোনার যন্ত্র থেকে এই যন্ত্রটি কিন্তু হাজার গুণে ভালো। রিওনেটের এই কানে শোনার যন্ত্রটি ফুললি রিচার্জেবল হওয়ার কারণে আপনাদের বারবার ব্যাটারি চেঞ্জ করার কোনো ধরনের কোনো সমস্যাই থাকছে না। হেয়ারিং এইডটি অন করার জন্য রয়েছে কিন্তু খুবই দারুণ একটি অন এবং অফের স্লাইড বাটন এবং রয়েছে সাউন্ড মেনটেন করার জন্য উপরে একটি সাউন্ড ভলিউম স্ক্রলার। হেয়ারিং এইডটি ঠিক ফ্লপি অপশনে করা হয়েছে কিন্তু খুব সফট রাবারের কাজ। এই হেয়ারিং এইডটি কিন্তু এক চার্জে চলবে মিনিমাম 10 থেকে 12 দিন। তবে আর দেরি না করে এই কানে শোনার যন্ত্রটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন হিমেল শপে। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিংক।